কামড়ি দিবে বাবা, দাদা সরি দিচ্ছে আবার, কামড়ি দিবে রে, কামড়ি দিবে। কোনো ভয় নেই। হ্যাঁ তোর মা বাবাকে ডাকতে দাও না, তোর বাবা এলে তুই জব্দ দাঁড়া। ভয় ভয় বাবাকে ভয় হয়, ভালোবাসে বাবা। বনিকে কিছু করেনি, বনি ধুস হয়ে যাবে। দাঁড়া, তোকে দাঁড়া, তোর ব্যবস্থা না করছি, দাঁড়া। পুজো আত্মা বের কর। আচ্ছা না না আর নাই, আরে কিনবে এর ওদের নাকি ইয়েদের তো ওর কাকিমা ছিল উড়ে চলে এই মাটা ছিল তিনজন খাবে বলে কেমন দেখতে দেবো। ওর খবর তুই বলে না, উপরে ডাকাত রোমা পিসির তো শরীর খারাপ না, অপারেশন হয়েছে, সেই হার্নিয়া অপারেশন হয়েছিল, দিয়ে তারপর থেকে এই বলতে পারে হার্নিয়া বাবা কোনো কাজ করে মানে এমন দেখায় যে যেমন কিছু পারে না এরকম। আমি যে ও একটু এরকম ছিল, তুই সরে যা। আউ তুই বাপরে না, ওর বৌদিটা কলেজ যে আমার সাথে দেখা, নপ্প করছ তুই ওর বৌদি লয় বলি কে বলি